কিন্তু উইং থাকে সম্পূর্ণ ফ্রি, যে কারণে বিমানের জ্বালানি ট্যাঙ্ক উইংয়ের মধ্যেই বিদ্যমান থাকে। নাম্বার 3, কোনো কারণে যদি ফুয়েল ট্যাঙ্ক কখনো লিকেজ হয়ে যায়, সেক্ষেত্রে ফুয়েল এয়ারেই ডিসচার্জ হয়ে যায় বা বিমানের বাইরে পড়ে যায়, বিমানের ফিউজলেসে আসার কোনো সুযোগ নেই। নাম্বার 4 এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ, কোনো কারণে বা দুর্ঘটনাবশত যদি কখনো বিমানের ইঞ্জিনে আগুন ধরে যায়, সেক্ষেত্রে ফুয়েলের কারণে বিমানের পাখাই প্রথমে জ্বলতে থাকে, খুব সহজে বিমানের ফিউজলেস অথবা মূল বডিতে পৌঁছাতে পারে না। দর্শক, এখন আসুন আমরা দেখি বিমান কতটুকুন ফুয়েল দিয়ে কত দূরত্ব অতিক্রম করতে পারে, অর্থাৎ আমরা প্রতি কিলোমিটার যেতে বিমানের কতটুকুন ফুয়েল খরচ হয়। বিভিন্ন ধরনের বিমান বিভিন্ন পরিমাণ জ্বালানি ব্যবহার করে। আজকে আমরা দেখব এয়ারবাস A380 প্রতি কিলোমিটার যেতে কতটুকুন ফুয়েল ব্যবহার করে। এয়ারবাস A380 একটি দ্বিতল সুপ্রশস্ত 4 ইঞ্জিন বিশিষ্ট বৃহৎ যাত্রীবাহী জেট বিমান। 853